কারণ আমার গুরুচাঁদ ঠাকুর কথা দিয়েছে যেখানে হরিসঙ্গীতের কীর্তন হয় সেখানে আমার গুরুচাঁদ আসে। সেই হরিসঙ্গীত করতে গিয়ে এবং সেই হরিবাসরে এসে যদি আমরা তাচ্ছিল্য করি বাবা, তাহলে গান গাওয়া জনম ভরে চেঁচানো সার হয়ে যাবে, কিন্তু হরিসঙ্গীত করা হবে না। কারণ আমার যে পরিস্থিতিটা আমি জানি, আমি যে কোন বল নিয়ে চলি, ওই হরি বল ছাড়া আমার কোনো বল নাই। আমার বাবা বলেছে প্রত্যেক আসরে গেলে পরে যদি হরিসঙ্গীত কিংবা হরিবাসরে কোনো কীর্তন করতে হয়, ভাববে এটা আমার শেষ গান। তা আমি সেই কথাটাকে এমন ভাবে চিন্তা করি যে গুরুচাঁদের কাছে প্রার্থনা করি, ঠাকুর এই আসরে এসে এই আসরের শেষ গান না, আমি তোমার চরণে যে গান নিবেদন করে যাই, সেই গান যেন আমার জীবনের শেষ গান হয়ে যায়। তাই আজ যে মানুষটাকে আমরা হারিয়েছি, এখানেও সেই একই কথা, একজনের বিয়োগে সেই পিতার উদ্দেশ্য করে এই আজ হরিবাসর এই ভক্তের আগমন। বড় কষ্ট লাগে যে মানুষগুলো আমাদেরকে ছেড়ে ছেড়ে চলে গেছে। তাদের সেই ভালোবাসা, তাদের সেই আদর্শের পথ ধরে যে সকল মানুষগুলো চলে, আমি প্রণাম জানাই তাদের চরণে, যারা এই পথটাকে এখনো ধরে রেখেছে এবং মাতা পিতাকে তারা ভালোবেসেছে। আমি এই হরিভক্ত সঙ্গে একটা গান করব। এই বিচ্ছেদ জ্বালা কেমন হয়, এই জগতে এমন মানুষ নেই মা যে তার গুরুকে, তার পিতাকে, তার স্নেহের মানুষকে হারায় নাই। সেই মানুষ হারা হলে পরে যারা ভালোবাসার মানুষ, যারা উপলব্ধি করেছে, তারা কেমন ভাবে ঠাকুরের কাছে আত্মনাদ করে সেই কথাটা গানের ভিতরে। বলো বল মনে শান্তি হরি সত্য ভামা গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি ওরে আমার মায়ায় ঘেরা পাখি রে, আমার প্রেমে পোষা পাখি রে, ও তুই কি অভাবে ও তোর পাইছিল রে প্রেমের শিক্ষা,
তোর লাগিয়া কেঁদে কেঁদে ওরে আমি ছাড়ি দুঃখে ছাড়ি দুঃখের হাই ব্যথায় ভরা উদার মনে ঘুরিয়া বেড়াই তোর সন্ধানে এই বিজন বনে পাখি বেড়াই শুধু খুঁজিয়া
ছাড়িয়া গোপন মনে এইটাকে জানি গোপন মনে কাঁদি কাঁদি আমি জানে না যখন পাখিরে এই প্রাণে যখন আমার ওঠে কাটা ওঠে কাটা রে গোপন মনে কাঁদি কাঁদি আমি রে জানে না রে তাপিতনে
ঠিকানা গোপন মনে পথ পানে চেয়ে দিন যায় রে। হরি বল হরি বল। পথ পানে বাবা যে সকল মহাজন আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের প্রত্যেকটা মানুষকে কথাটা মনে রাখতে হবে। এই বেলা শেষে যেমন বনের পাখি আপন আপন বাসায় ফিরে যায়, আমাদের এই জীবন বেলা যেদিন অস্ত চলে যাবে, এই প্রাণ পাখিও সেদিন উড়াল দিয়ে আপন বাসায় চলে যাবে। বনের পাখি যারা আপন আপন বাসায় ফিরে যায়, তাদের একটা নিশ্চয়তা আছে, তাদের বাসা আছে। এই ৮০ লক্ষ জনে ভেদ করে সাধের মানব জন্ম পেয়েছি, এমন সাধের জন্ম হয় না হয়। শুধু সাধুর পোশাক পরে দুটো হরি কথা বলতে শিখেছি, তাই কত ভক্তকে জড়িয়ে ধরে তাদের স্থান দিয়েছে। দাদা যে কথাটা বলছিল, যদি সত্যি ভালো হতাম, মুখে শুধু দুটো হরি কথা বলি, তাই কত মানুষ ভালোবাসে। আর সত্যি যদি ভালো হতাম, আমার হরি হরি চাঁদের কথা মেনে চলতে পারতাম, তাহলে সেই ভালোটা তোকে অনুভব করতে পারবে না। কিন্তু এই এই জায়গায় আসলে পরে মানুষ সেই কথাগুলো উপলব্ধি করতে পারে। এই জগতে এমন মানুষ নেই, এই জগতে এসে নতুন কিছু পেয়েছে, শুধু আমরা খোয়া লাভ কিছু সেই পরম দয়ালের কাছ থেকে যা কিছু এনেছিলাম, সব আমরা হারিয়ে ফেলেছি বাবা। কি নিয়ে যাবো সে দেশে, তার খবর আমরা কেউ জানি না। তবে এই প্রেমের বাজারে এসেছি, কিছু বেচা কেনা এখানে করা যায় বাবা। কারণ এই প্রেমের বাজারে যারা দোকান কিনতে বসে আছে, এই দুই কান পেতে বসে আছে, তারা একটু বেচা কেনা করে। তাই দেখেন বিনোদ গোসাই কি বলছে, এই বিনোদ বলে আমি ভক্তির শিখো, ওরে আমি দিতাম যদি পায়ে
আমায় ফাঁকি দিয়ে যায়। আর বিনোদ বলে ভক্তির শিখো দিতাম যদি বল হল বল তাহলে কি সে পাখি ফাঁকি দিয়ে শুধু প্রেম ভক্তি, এই ভক্তি ধন বাবা। অনেক মানুষের অনেক অর্থ সম্পদ আছে, দামি দামি পোশাক পরেই হরিবাসরে আসে, তারা ভাবে মতো ভক্তদের সঙ্গে যদি আলিঙ্গন করে ধুলা লেগে যাবে গায়ে, ময়লা লেগে যাবে গায়ে, দূর থেকে তারা করজোড় করে প্রণাম করে চলে যায়। শাস্ত্রের প্রমাণ, শাস্ত্রে বর্ণিত আছে বাবা, যে গাছে ফল ধরে সে গাছ সবদিন নিচু হয়ে থাকে, সেই ডালটা নিচু হয়ে যায় না। যদি কোনো এই মানুষের দেহে তার অন্তরে যদি এই হরি প্রেম ও ফল ধরে বাবা, সে যত বড় উপরতলার মানুষ হোক না কেন, এই হরি ভক্তের চরণ ধুলায় সে মাথা নত করবে। কিন্তু ভক্তি না থাকলে, এই ভক্তি রতন, এই ভক্তি প্রেম ফল যদি তার না ধরে, সে কি পারে? আমরা কি পারবো? কারণ সেই ভক্তি থেকেই আমরা বিচ্ছিত। তাই মহাজন কি বলছে? বিনোদ বলে ভক্তির শিকড় ওরে শিকড় দিতাম যদি, আমি দিতাম যদি তাহলে কি সেই পাখিয়া ফাঁকি দিয়ে যায়। বিনোদ বলে হরি বল, হরি বল, হরি বল। বিনোদ বলে ভক্তি শিখো দিতাম যদি তাহলে কি সে পাখি ফাঁকি দিয়ে ওরে আমার কর্মদোষে সব হারালাম, ওরে আমি আগে না বুঝিয়া কি অভাবে গেলি রে ছাড়িয়া। ওই আমার কর্মদোষে সব পাখি আগে না
ছাড়িয়া আমার মায়ায় ঘেরা পাখি